Assalamualaikum. Innalhamdulillah. Wassalatu wassalamu ala rasulillah. Amma baad. প্রিয় সুধী, নিজেকে নিজের মতো না চালিয়ে ইসলামের আলোয় আলোকিত করতে পারলেই জান্নাত নিশ্চিত ইনশাআল্লাহ। আসলে পরিপূর্ণ ইসলাম মানতে হলে আপনাকে অনেক কিছুই ত্যাগ করতে হবে। যেমন আপনার জীবনের প্রতিটা স্টেপে ইসলামকে অনুসরণ করতে হবে। আপনার নিজের মন গড়া কিছুই করতে পারবেন না, কারণ যদি নিজের মন গড়া কিছু করেন তাহলে আর ইসলাম মানা হলো না। এখন যেমন ওইটা করা যাবে না, এটা করা যাবে না, কোনো মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে না, বন্ধুদের সাথে গিয়ে সিগারেট খাওয়া যাবে না, একটু শখ করে বারে যাওয়া যাবে না, অবৈধভাবে কারোর সাথে ফোনে রিলেশন করতে পারবেন না, আপনি টিভি দেখতে পারবেন না, টিভির মধ্যে সিনেমা দেখতে পারবেন না, নাটক দেখতে পারবেন, অনেক কিছুকেই আপনাকে ত্যাগ করতে হবে। কারণ ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আপনি কিভাবে চলবেন, কিভাবে খাবেন, কি দেখবেন, কিভাবে ঘুমাবেন, কিভাবে হাঁটবেন, সব কিছুই আপনার ইসলামের মধ্যে আছে। এখন আপনি যদি এই ইসলামটাকে পরিপূর্ণভাবে না মানেন তাহলে কিন্তু পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করলেন না। আর পরিপূর্ণভাবে যদি ইসলামকে আপনি না মানেন তাহলে কিন্তু জান্নাতেও যেতে পারবেন কিনা এটাও সন্দেহ। তাই যদি নিজের খায়সাতকে উপেক্ষা করে পরিপূর্ণ ইসলামকে আপনি মানেন তাহলে জান্নাত নিশ্চিত ইনশাআল্লাহ। তাই আপনাকে সব কিছু বর্জন করতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, তাহলেই আপনি জীবনের সফল। যেমন আপনি শুয়ে আছেন, এশার সালাতের সময় হয়ে গেছে, এখন আপনাকে ওই সময়ে শয়তানের সাথে যুদ্ধ করেই এশার সালাতটা আদায় করতে হবে। আবার যেমন আপনি দুইজন মানুষের সাথে বসে আছেন, এখন ওনারা গল্প করতেছে, একটা মানুষের গীবত করতেছে, তখন আপনাকে ওই জায়গা ত্যাগ করতে হবে। এটাই হচ্ছে ইসলামের নিয়ম। আপনি নিজের ইচ্ছা মতো কিছুই করতে পারবেন না। আপনার এই ত্যাগগুলো যদি ইসলামের জন্য হয় তাহলেই আপনি আল্লাহর জান্নাত পাবেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবেন যদি এই ত্যাগগুলো করতে পারেন। যেমন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলে দিয়েছেন, দুনিয়া হচ্ছে মুমিনদের জেলখানা। পরকালের অনন্তকালের জীবনে আপনি যদি সুখী হতে চান তাহলে এই কয়েকদিন আপনাকে জেলখানায় থাকতে হবে। তবেই আপনি পৃথিবীর জীবনের পর আপনার যে পরকালের জীবন আছে সেটার মধ্যে আপনি এমন সব নিয়ামত উপভোগ করবেন যা আপনার চোখ কখনো দেখেনি, অন্তর দিয়ে কখনো আপনি যেটা কল্পনাও করেননি। আসলে এটাই হচ্ছে আমাদের প্রকৃত সফলতা, সেটা হচ্ছে জান্নাত। আর এই জান্নাত আমরা যদি পেতে চাই তাহলে আমাদের নিজের ইচ্ছা মতো যত কাজ আছে সব বর্জন করে কোরআন দিয়ে, হাদিস দিয়ে, রাসূলের সুন্নাহ দিয়ে সেই কাজগুলো পরিচালিত করতে হবে। তখনই আমরা সেই জান্নাতের উপযুক্ত হব, তখনই আমরা জান্নাতে যেতে পারবো। এই দুনিয়া যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেলখানায় বলেছেন, একটা জেলখানায় যদি অনেক মানুষ থাকে তাহলে কিন্তু জেলখানার সময়গুলো অনেক সুন্দর করে কেটে যায়। তাই আমাদের উচিত, প্রত্যেকের উচিত নিজের সঙ্গী বাড়ানো, যাতে আমরা যদি আমাদের বন্ধুদের দাওয়াত দেই, আমাদের পরিবারকে দাওয়াত দেই, তখন আমাদের সঙ্গী বাড়বে। এতে আমাদের দুনিয়ার যে জেলখানার সময়টা সেটা অতি সহজেই সুন্দর করেই কেটে যাবে। আর তাতেই আমরা প্রকৃত সফলতা অর্জন করতে পারবো। যখন আপনি এই দুনিয়ায় আপনার রবের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি সব কিছু করতে পারবেন। আমাদের পরকালের জীবনটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা। তাই আশা রাখুন এবং রবের সুসংবাদের জন্য অপেক্ষা করুন। রবের ওয়াদা চিরসত্য যে আপনাকে আল্লাহ তাআলা সেই জান্নাত দিবেন যদি আপনি রবের সন্তুষ্টি অর্জন করেই জীবনের প্রতিটি কাজ করতে পারেন। তখনই আমাদের প্রকৃত সফলতা। মা আসসালাম।